ভাইয়েরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আমাদের এই মাদ্রাসা জহিরুল ইসলাম সিটি দারুল উলুম মাদ্রাসা, এই মাদ্রাসায় আমাদের নতুন হয়েছে। তবে এই মাদ্রাসায় আমরা লেখাপড়া করি। আমাদের এই মাদ্রাসায় বর্তমানে ছাত্র আছে ৬০ থেকে ৬৫ জন কম বেশি। এই মাদ্রাসায় আমাদের ৩টি বিভাগ আছে, ৩ থেকে ৪টি বিভাগ আছে। তার মধ্যে একটি হলো ইফতা বিভাগ, আরেকটি হলো হেদায়েতুন নাহু জামাত, আরেকটি হলো তাকাসসুস বিভাগ, আরেকটি হলো কাফিয়া জামাত। এই 4টি বিভাগ আছে আমাদের মাঝে। এখন আমাদের এই মাদ্রাসাটি, আমাদের যিনি ওস্তাদ, যিনি আমাদেরকে পড়ান, তিনি আমাদের মতে অনেক দক্ষ একজন ওস্তাদ। তারা কয়েকজনই আছেন, আমাদেরকে খুব সুন্দরভাবে লেখাপড়া করানোর চেষ্টা করতেছেন। কোনো ছাত্র যদি ভর্তি হতে চায় আমাদের এই মাদ্রাসায়, তবে তিনি যদি ক্লাস নাহমির জামাতে ভর্তি হতে চায়, তার মিজান পড়ে আসতে হবে। মিজান জামাত যারা হাফেজ আছেন তাদের জন্য খুসুসি জামাত আছেন, এবং যারা নাহমির হেদায়েতুন নাহু কাফিয়া পড়বেন তাদের নাহু সরফের কিছু জ্ঞান, এবং তারা অবশ্যই তাদের যোগ্যতা অনুযায়ী ইন্টারভিউ নেওয়ার পরে তাদের ভর্তি কমপ্লিট হবে। আমাদের থেকে নেওয়া খাওয়া দাওয়া এখান থেকেই দেওয়া হয়। আশা করা যায় যে এই জায়গায় যদি কেউ পড়ে, অল্প টাকার ভিতরে খুব ভালো মেহনত করা হয় আর কি, যা বোঝানোর মতো নয়। যারা ইচ্ছুক অনেক জেলা থেকে লোক আসে, বিবাড়িয়া জেলা থেকে, পটুয়াখালী, বরিশাল, আরও অনেক জেলা থেকে, মানে বিভিন্ন এলাকার বিভিন্ন গ্রামের অনেক লোক আসে লেখাপড়ার জন্য। মোটামুটি হুজুর কতজন আছে এখানে? এখানে বর্তমান নতুন মাদ্রাসা হয়েছে, এটা মার্কাজের শাখা, মার্কাজুল হুদা আল ইসলামী বাংলাদেশ, তার শাখা। তাই এখানে হুজুর আছে বর্তমানে 3 জন আছে। তাহলে 2000 টাকা নেওয়া হয়, এবং মাসিক ফি 1600 টাকা নেওয়া হয়। আমিও নতুন আসছি, আমাদের দেশের বাড়ি বাউফল, পটুয়াখালী জেলা, বরিশালে। তাই এলাকায় এসে খুব ভালো লাগলে, মানে পরিবেশটা খুবই মনোরম আর কি, খুব সুন্দর। কবে